ভাই আপনার এই ভ্যাকুয়াম ক্লিনার এগুলো টানবে? হ্যাঁ ভাই, শুধু এই ভ্যাকুয়াম ক্লিনারে এগুলো না, সব টানবে। এই দেখেন, ওরে প্লেট শুদ্ধ দেখা এলাই রে। এই দেখেন যা আছে, একদম টিস্যু থেকে শুরু করে যা আছে সব কিছু টেনে নিয়ে যাবে এই রাক্ষস ভ্যাকুয়াম ক্লিনারে ভাই। ভাই এই দেখেন, একটু লাখ টাকা দিয়ে গাড়ি কিনছিলাম। জি ভাই। এই গাড়ি মানে গাড়িতে দেখেন, এই যে আপনি তো সারা জীবন দেখছি এই যে নাট বল্টু আমার গাড়িতে এরকম পয়রা থাকে। আরে ভাই আপনি কি জিনিস দিলেন ভাই? এটা এই নাট বল্টু, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওরে এখানে নাট লোহা টোহা যা আছে ভাই সব নিয়ে যাবে। এই নাট বল্টু খাইলে? হ্যাঁ। ওরে ভাই রে ভাই, একদম যা আছে নিমিশে খায় ফেলাবো ভাই। খাইছে রে এই নাট বল্টু খাইলে? হ্যাঁ। ওরে মাই খোদা রে, এটা কি ভ্যাকুয়াম ক্লিনার ভাই? এটা হচ্ছে রাক্ষস ভ্যাকুয়াম ক্লিনার। দেখেন আপনার এই যে যা আছে নাট বল্টু সহ সে খাই ফেলে। ভাই একটু এই জায়গায় বাদামে দেন তো আমার। এই দেখেন, হ্যাঁ ভাই প্লেটও খাই লইতেছে। দেখছেন জীবনে একটা জিনিস দেখাইছেন ভাই। কি জিনিস ভাই? এটা সারাদিন টাই নয়, এই দেখেন সারাদিন করবো না, মাথা নষ্ট। মানে ভ্যাকুয়াম ক্লিনার ভাই, এই যে এত কিছু টানলো এটি গেল কই ভাই? এটা সব এটার পেটের মধ্যে আছে। পেটে? হ্যাঁ। তাহলে আপনি টানেন, তারপর আমরা এই যে আর কিছু নাট বল্টু আছে দেখেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, যা দিবেন একদম টাইনা নিয়ে যাবো ভাই। যা লোহা পর্যন্ত সেটা এনে নিয়ে যায়। হ্যাঁ, একদম যা দিবেন। মাথা নষ্ট করা দর্শক, এটা মানে আমার মাথা মানে নিজের চোখে বিশ্বাস হইতেছে না। এই দেখেন, এই যে ডাল আছে না, এই যে ডাইলে চাইলে খিচুড়ি দেখেন, সেকেন্ডে এটা এনে নিয়ে যায়। আজব জিনিস ভাই, অসাধারণ। বুঝছেন ভাই এটা কোন কোম্পানি? এটা হচ্ছে ভাই ডিজনি, ইটালিয়ান একটা ব্র্যান্ড। ডিজনি এত ভালো মাল আনে নাকি ভাই? এটা হচ্ছে অরিজিনাল ডিজনি, যেটা অরিজিনাল ইটালি থেকে আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আমাদের এখানে আজকে অফিসিয়াল আছে, বিজনেস পারপাসের আছে, ইন্ডাস্ট্রিয়াল এর জন্য যারা ভালো কোয়ালিটির চায়। অফিসে দেখা যাচ্ছে বুয়া রাখে, কারণ অফিসে বুয়া একদিন না আসলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। রাইট। কারণ সেক্ষেত্রে এইরকম ভাই আপনি বুয়া মিনিমাম এখন কত, মিনিমাম 3-4 হাজার টাকা দিয়ে রাখা লাগে ভাই। 10,000 টাকা নিচে বুয়া নাই, যারা সব কাজ করে দিবে। এরকম বুয়া যদি চান তাহলে 10,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসিক দিতে হবে প্রত্যেক মাসে। বাট এরকম একটা ভ্যাকুয়াম ক্লিনার থাকলে আপনার সোফা, ডাইনিং টেবিল, ঘর ঝাড়ু দেওয়া, যত ধরনের ময়লা আছে সব সে রাক্ষসের মতো ভাই টেনে নিয়ে যাবে। হ্যাঁ, 100%। এবং আরেকটা জিনিস যদি আমি আপনাকে দেখাই, যারা ড্রাম সিস্টেম পছন্দ করেন, এটা হচ্ছে একদম লেটেস্ট 2024 সালে ডিজনি ইটালি 2500 ওয়াট। 2500? এটা 2500 ওয়াট। ভ্যাকুয়াম ক্লিনার তো সাধারণত 1000-1200 এর উপরে থাকে না, এটা হচ্ছে 2500 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার আরেকটা আছে 4000 ওয়াট। এই যে এই দেখেন কাজ দেখেন না ভাই। ভাই 2500 দেখে আমার মাথা ঘুরে, আবার 4000 আবার 4000 এর কাজটা দেখেন। আমি 4000 এর কাজটা দেখাচ্ছি। 4000 এর আবার কাজ দেখে দর্শক, যারা ভ্যাকুয়াম ক্লিনার কিনতে মাথা নষ্ট ভাই, আমার মাথা ঘুরতেছে। এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, ওরে সুপার। এখন যদি বলি যে আমি এটা উঠাবো, এটাও পসিবল ভাই। ওরে এটাও সে দেখেন টাইনে উঠে লেগেছে। এই দেখছেন? আচ্ছা, এই যে যা আছে দেখেন, মানে অনেক শক্তিশালী। এই দেখেন, এই যে লোহাগুলো যদি বলি সব নিয়ে যাবে ভাই। এই যে দেখেন লোহাগুলা, ওইটাই তো টানছে, এটাও টানবে। দেখেন আজব জিনিস ভাই। এই জিনিস আপনার ঘরে থাকলে দেখেন কিভাবে কন্টেনারে কিন্তু জমা হচ্ছে, এগুলো জমা হচ্ছে। দেখেন এই দেখেন, মানে ময়লাগুলো টানার ইয়া দেখেন। হ্যাঁ। আবার এখন যদি বলি যে না আমি কার্পেটে ইউজ করব, আচ্ছা ঠিক আছে, কার্পেটের জন্য এই যে এরকম একটা আপনার ব্রাশ সিস্টেম আছে। এখানে আপনি চাইলে এই দেখেন এই ব্রাশটা আপনি বড় করতে পারবেন। এই যে বড় হয়ে গেল। দেখছে কার্পেটের ডিপে অনেক সময় বাচ্চাদের চুল বা আমাদের মা বোনদের চুল আটকে থাকে, সেটা কিন্তু সহজে বের হইতে চায় না। এটা যদি ব্রাশটা যদি থাকে তাহলে কিন্তু আপনার নিট এন্ড ক্লিন করে একদম নিতে পারবেন। এটা দিয়ে আমি একটু দেখেন কিভাবে কত সুন্দরভাবে হয়। আচ্ছা আচ্ছা, ওকে, আপনি সরাও তো আমরা যদি একটু দেখাই। এই দেখেন, আমি একটু চালিয়ে দেখাই। এই দেখেন, দেখেন মানে কার্পেটের ময়লাও কিন্তু সে টেনে নিয়ে যাবে। হ্যাঁ, এই দেখেন, দেখছেন একদম ফকফকা ভাই।
এখন যে যখন আপনার ঘরে বড় ময়লা হবে তখন আপনি এই মুখটা খুলে বড় ময়লাগুলো খুলে আবার একটু টানেন, এই যে ময়লাগুলো এই দেখেন নিয়ে যাচ্ছে কিভাবে, এই দেখেন সব নিয়ে যাবে ভাই। এই দেখেন এই যে লোহাগুলো দেখেন কিভাবে টেনে নিয়ে যাচ্ছে। ওরে ভাই লোহা টানে ভ্যাকুয়াম ক্লিনার, মাথা নষ্ট। আপনি তো চ্যালেঞ্জ দিয়েছেন যে ভাই এই লোহাগুলোটাই না দেখেন এগুলো, আমি তো আসলে মনে করছি আপনি ওখানে কাইট হয়ে যাবেন। না রে ভাই, কারণ এটা সেই জিনিস। আচ্ছা দেখেন মানে ভাই ভ্যাকুয়াম ক্লিনার তো জীবনে দেখছেন বহুত, এখন এতজন খন যে এগুলো খাইলো এদিকে গেল কই? এগুলো সব পেটের মধ্যে, এই দেখেন কোথায় আছে আমি একটু দেখাই। আচ্ছা এই যে দুই পাশে লক সিস্টেম আছে, ওকে এই লকগুলো আমরা একটু খুলে দেখাই। আচ্ছা এটা হচ্ছে ধুলাবালির জন্য, এটা যে কভারটা আছে এটা ধুলাবালির। এই দেখেন সব ভিতরে ভাই, সব এই যে নাট বল্টু যা টানছে দেখেন সব ভিতরে। মানে এটা থাকলে আপনার ফ্লোরে যদি পানি পড়ে এই পানিটাও কিন্তু সে টেনে নিয়ে যায়। এটা কোন কোম্পানির? এটা হচ্ছে সুকানি, জার্মানের একটা ব্র্যান্ড। আজকে প্রত্যেকটা ভ্যাকুয়াম ক্লিনার একদম ডিসকাউন্ট থাকবে। আচ্ছা যারা ইন্ডাস্ট্রিয়ালের জন্য চান যে ভাই আমার বড় ফ্লোর স্পেস আছে, অফিস বা মাদ্রাসা বা স্কুল কলেজ মসজিদ সবার জন্য। বাসার ধরেন আমার বাসার কথা কই, মানে এই ঝাড়ুটারও দিতে আর ভালো লাগে না, বাসার জন্য সবচেয়ে ভালো। বাসার জন্য আরো কিউট আছে দেখেন, এই যে এই একটা আছে। ওরে এই যে এটা তো তাইলে কোলে নিতে করে সকালে অফিসে নিব বিকালে বাসায়। হ্যাঁ রাইট, এই দেখেন এটা কিন্তু আপনি চাইলে কাঁধে ঝুলে ইউজ করতে পারবেন। আমি একটু লাগিয়ে দেখাচ্ছি, একদম ছোট স্মার্টের মধ্যে এটা। আচ্ছা টানবে তো? হ্যাঁ 100%, এটাও আমরা একদম চালিয়ে দেখাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেটা বাসা বাড়ির জন্য। ওর এটা আবার লম্বা, এটা কি? হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে ভাই সোফার কোনায় এই খাটের কোনায় যত ধুলা আছে ধুলাগুলো আপনি নিতে পারবেন। যখন আপনি একটু বড় কিছু নিতে চান তখন এটা খুলে এই দেখেন আমি টিস্যুগুলো কিভাবে টানে। ওকে এই দেখেন তার পাওয়ারটা দেখেন। ওরে এটাও দেখি লোহা টান। হ্যাঁ এইটাও লোহা টান বলে। এই যে যা আছে এই যে এখানে জমা হচ্ছে কিন্তু এই যে দেখেন এই পাশে কিন্তু জমা হচ্ছে। আচ্ছা ওকে এই যে দেখেন টিস্যু টানে কিন্তু দেখেন ময়লা। হ্যাঁ সব। আচ্ছা এই যে কোনাগুলো আছে এই কোনাগুলো কিন্তু সাফ হবে। আচ্ছা মানে যে সকল কোনায় আপনার হাত যাবে না, হ্যাঁ সেই সকল কোনায় আপনার একদম নিয়ে যাবে। দেখেন এই যে এখানে ধরে গেছে। ঠিক আছে, এখন এটার ইউজের সিস্টেমটা খুবই ভালো। আপনি যা চান, যেমন এইটার মধ্যে আপনি যদি আরেকটু লং চান তাহলে কিন্তু আপনি মুখে লাগিয়ে নিতে পারবেন। মুখে লাগিয়ে এই যে এরকম আপনি কিন্তু চাইলে মুখে লাগিয়ে নিতে পারবেন। আমি একটু লাগিয়ে দেখাচ্ছি, এই পাশটা লাগবে। আচ্ছা এই পাশটা লাগিয়ে দেখাচ্ছি। এই যে আমি লাগিয়ে নিলাম, আরো বড় হলো। এখন এইটার সাথে কিন্তু আমরা কয়েকটা ব্রাশ দিবে এরকম। হ্যাঁ এই ব্রাশগুলো কিন্তু ভাই একদম মুভেবল। আপনি এই যে যেই কোনো কোনায়, যেমন আমার এই সোফার এই কোনায় হাত যাচ্ছে না, এই কোনায় দিকে আমি এভাবে ব্রাশ দিয়ে টিভির কোনায় বা ফ্লেক্সিবলও করা যায়। এই দেখেন ফ্লেক্সিবলও করা যায়, যেই কোনো কোনায় কিন্তু আপনি এভাবে দিতে পারবেন। ঠিক আছে, নিয়ে সব ট্যাঙ্কির মধ্যে কিন্তু জমা হয়ে যাবে। আর এটা হচ্ছে একদম কমফোর্টেবল। মানে আপনি বাসায় কাঁধে করে সোফা যত জায়গা আছে, খাট বালিশ চিপা চাপায় যত ময়লা গাড়ি আছে তাদের জন্য আমি মনে করি এটাই বেস্ট, অনেক বেস্ট ভাই। ভাই ঢাকার ভেতর কি ক্যাশ অন ডেলিভারি? ভাই সারা বাংলাদেশে, ঢাকার মধ্যে ভাই আমি একটা কথা বলি, আমাদের এগুলো বড় প্রোডাক্ট, অনেকে শখের বসে অর্ডার করে বাসায় যাওয়ার পরে প্রোডাক্ট কিন্তু নেয় না। সেই ক্ষেত্রে সর্বনিম্ন 500 টাকা বিকাশ করবেন ঢাকায়, আর ঢাকার বাইরে হইলে মাত্র 1000 টাকা বিকাশ করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠাই। মানে আপনি কনফার্মেশনের জন্য 500-1000 দিতে হবে। 500-1000 টাকা বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে, মাল হাতে পাওয়ার পরে দিবেন। আচ্ছা আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা এটা হচ্ছে রাইসা স্মার্ট কিচেন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে 2টা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাত 12টার মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য কিছু আছে নাকি? তুফান ভাই রাত 12টার মধ্যে যারা অর্ডার করবে, আজকে রাত 12টার মধ্যে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে। আমাদের সাথে কিন্তু মুভ বাকেটও আছে। আচ্ছা, যারা 2টা বা 3টা প্রোডাক্ট একসাথে কিনবেন তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন। আচ্ছা ওকে। এই দেখেন এই যে এইটার ময়লাগুলো কোথায় গেল দেখেন, এই যে চুলও আসছে, এই দেখেন এই যে ময়লাগুলো ফেলে দিয়ে দেখেন, ময়লা যা আছে সব ফালাই দিলাম। ময়লা ইজিলি আপনারা ক্লিন করে ফেলতে পারবেন। হ্যাঁ একদম ইজি। এই দেখেন আচ্ছা আচ্ছা ওকে, এই যে ময়লা। আচ্ছা বিগ রেডটার প্রাইস আছে আমরা বলে দিচ্ছি সবগুলো। আমরা প্রত্যেকটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যারা নেবেন, যারা বড় সাইজ নিতে চান তাদের জন্য ছোট থেকে বলি। ভাই এটার দাম কত আপনাদের হাতে? যেটা আমাদের হাতে এটার রেগুলার প্রাইস ছিল ভাইয়া দেখেন 6500 টাকা। এটা আমরা দিচ্ছি মাত্র 4400 টাকা। ওয়াও, ওয়ারেন্টি গ্যারান্টি আছে? এটা সবগুলাতে 10 বছরের ওয়ারেন্টি থাকবে। মোটরের? হ্যাঁ মোটরের। মোটর সাকশন পট যে কোনো প্রবলেম হবে আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, কারণ এগুলা কিন্তু রেগুলার ওয়ান টাইম জিনিস না। কারণ আপনি বাসাতে একটা নিলেন 10 বছর আগে যে কোনো প্রবলেম হবে আমরা সার্ভিস ওয়ারেন্টিটা করে দিব। চিটাং, রাজশাহী, বরিশাল, নোয়াখালী সারা বাংলাদেশে নিতে পারবেন। সারা বাংলাদেশে। এতদিন আমাদের কাছে কমার্শিয়াল ছিল না, যে ভাই লংজিভিটির কোনো প্রোডাক্ট ছিল না। মিয়াকোর প্রোডাক্ট আছে আপনার কাছে? হ্যাঁ অবশ্যই মিয়াকোর প্রোডাক্ট আছে। আচ্ছা
যারা মিয়াকো নিতে চান, এই যে মিয়াকোর প্রোডাক্টও আছে, আমরা দেখাচ্ছি। মিয়াকো আছে, সনিফার আছে, তারপরে ফিলিপস এর আছে, এই যে ফিলিপস এর, প্যানাসোনিকের আছে, প্যানাসোনিক, ডিজনি ইতালির আছে, ডিজনি ইতালি। এই যে এটা হচ্ছে মিয়াকোর ব্র্যান্ড, মিয়াকো আছে, এটা আছে মিয়াকো, এটা মিয়াকো, এটা আছে আপনার সুকানি 4000 ওয়াট। আচ্ছা, এটার প্রাইসে একদম ধামাকা অফার থাকবে। এটা আছে মিয়াকো, এটা আছে সনিফার, আচ্ছা, অরিজিনালি মালয়েশিয়ান, প্রত্যেকটা একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে। তবে অবশ্যই প্রাইসটা বলার আগে বলে দিই ভাই, অবশ্যই শেয়ার করতে হবে। এই জিনিসটা আপনার ফেসবুক পেজে আছে মানে আপনার ফ্রেন্ড সার্কেল সবাই পেলো, সবারই লাগে তো খুবই, মানে এখন শীতের দিন এই জিনিসটা খুব দরকারি। গরম শীত সারা বছরই লাগে, সারা বছরই ভ্যাকুয়াম ক্লিনার লাগে। তো আমি যদি ছোটটার তো প্রাইস বলে দিই 4400 টাকা। এরপরে যদি যাই যেটা সনিফারের মধ্যে 2600 ওয়াট। আর এটার একটা বৈশিষ্ট্য আছে, আমি একটু বলে দেই ভাই। ওকে, এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এটা যে কেবলটা আছে অনেক ফ্লেক্সিবল। এটা একটু টান দাও, দেখেন কত বড় হয়। যাও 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 যাও, যেতে থাকো যেতে থাকো যেতে থাকো যেতে থাকো। কই গেছে আমরা কি এই দেখেন, ওরে ভাই গেছে কই। যদি 600 স্কয়ার ফিটেরও জায়গা হয় আপনার এই ভ্যাকুয়াম ক্লিনার নাড়াতে হবে না, এক জায়গায় রেখে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। আর এটার কিন্তু প্রচুর পাওয়ার ভাই, আমি যদি পাওয়ারটা বলি, আচ্ছা প্রচুর পাওয়ার। এই দেখেন এটার পাওয়ারটা একটু দেখাই, এটা আরো বড় হয়। এই দেখেন, এই যে এই দেখেন হাঙ্গর মাছ, এই যে কোথায় যাচ্ছে দেখেন, দেখছেন? এই দেখেন কিভাবে সে সাকশন পাওয়ারটা যদি আপনি একটু দেখেন, এই যে ময়লাগুলো সব এখানে আসছে। হ্যাঁ হ্যাঁ, সাকশন পাওয়ারটা যদি দেখেন, মানে বাংলাদেশের মধ্যে সবথেকে হাই কোয়ালিটির এটা, ঠিক আছে? এই দেখেন এই যে লোহাটা সব নিয়ে যাচ্ছে, এই যে যা আছে যত কোণা আছে আপনি দিয়ে দিবেন সে নিয়ে যাবে। এই যে যত কোণা আছে, এই যে লোহা না, এই যে নিয়ে নিচ্ছে দেখেন। এখন এগুলা কোথায় আসলে এই দেখেন সব এখানে আসছে। আচ্ছা, আর ক্লিনের সিস্টেম যেটা একদম ইজি, এই দেখেন এটা আমরা একটু এভাবে টান দিলে খুলে আসবে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ খুলেন। ওকে, তো সেক্ষেত্রে আপনারা ইজিলি কিন্তু এটা চাপ দিলেই খুলে আসবে। এই যে ওকে, এই যে দেখেন এটা খুলে নিলাম। আচ্ছা, ওকে, একদম ইজি ভাই। সরি, এটা এই পাশ থেকে খুলবে আর কি। হ্যাঁ, ওকে। তো অনেক ধরনের মডেল, তো আসলে মনে রাখাটাও টাফ। এই দেখছেন, দেখেন আসলে আমি মনে করি আপনারা এগুলো কাউকে গিফট দিলে খুব কাজের একটা জিনিস, আপনারা চাইলে গিফটও দিতে পারেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এখানে লক সিস্টেম আছে। আচ্ছা, এই যে ময়লা, দেখেন ময়লাগুলো কিন্তু আপনারা জায়গা মতো নিয়ে ফেলাই দিবেন। দেখছেন একদম ইজি, সবাই ইনশাআল্লাহ এটা ইউজ করে খুব আরাম পাবে আমি মনে করি, কারণ এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? আর অনেক স্মার্ট। আর প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের টায়ার আছে। হ্যাঁ, যে আপনার এটা হাতে করে কোলে নিয়ে ঘুরতে হবে তা কিন্তু না, প্রত্যেকটার সাথে এই দেখেন এরকম টায়ার আছে, আপনি যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। আচ্ছা, দামগুলো বলে দিবেন ভাই। হ্যাঁ, প্রাইস গুলো বলে দিচ্ছি। ছোট যেটা আছে, ছোটটা প্রাইস নিচ্ছি মাত্র 4400 টাকা, 4400, মাত্র 4400। এটা হবে 1000 ওয়াট টিভিসি এশিয়ান স্কাই শপের প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটি গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি ভাইয়া। আচ্ছা, 10 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে একদম আমরা ঠিক করে। 2600 ওয়াটেরটা রেগুলার প্রাইস ছিল 13500, আমরা দিচ্ছি মাত্র 9500 টাকা, 10 বছরের ওয়ারেন্টি পাবেন। 9500 টাকা, অনলি 9500। আর মিয়াকোর যেটা রেগুলার আপনি মার্কেট থেকে কিনতে গেলে 12 ওয়াট 21 লিটার, হ্যাঁ 1800 ওয়াট 21 লিটার, এটার 12500 টাকা প্রাইস, বাট আমরা দিচ্ছি মাত্র 9500। এখন যদি আপনি ওয়াটের বেশি 4000 ওয়াট, এই প্রথম বাংলাদেশে কিন্তু 4000 ওয়াট 28 লিটার, এটা রেগুলার প্রাইস ছিল 16500, আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র 12500 টাকা। আচ্ছা, মিয়াকোর মধ্যে যদি আমরা এই যে এই একটা আছে, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 11700, আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র 9700। ঠিক আছে, এটা হচ্ছে 25 লিটার, এটা হচ্ছে 21 লিটার, আর এটা হচ্ছে 30 লিটার। আচ্ছা, 30 লিটার রেগুলার প্রাইস হচ্ছে 12700। ভাই অনেক বিক্রি হয়, আমরা মিনিমামটা ধরছি 12700, বাট অফার প্রাইসে দিচ্ছি মাত্র 10700। আচ্ছা, এখন যদি ইটালিটার কথা বলি, যেটা ফার্স্ট আমরা কাজ করে দেখাইছি, অনেক হ্যান্ডি, এটা অনেক কমফোর্টেবল, অনেক হেভি এটা, ঠিক আছে? এই দেখেন অনেক স্মার্ট। আর এটা লাইনটা দেওয়ার পরে যদি আমরা একটু দেখাই, এই দেখেন স্পিড, এই যে এটা হচ্ছে প্লাস মাইনাস, আপনি কিন্তু চাইলে এটার কন্ট্রোল কম বেশি করতে পারবেন। যদি স্পিড বাড়ান, এই যে বাড়লো, এই যে আরো বাড়লো, এই যে আরো বাড়লো, এটা লাস্ট দেখেন 5, আরেকটা আছে, ওকে 6, এই যে 6 পর্যন্ত স্পিড। 6 এ আপনার যত লোহা টোয়া যা আছে, যত ময়লা আছে সব হাঙ্গারি সব টেনে নেবে, একদম যা আছে সব টেনে ফেলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা রেগুলার প্রাইস ছিল 16500,
আমরা 1 টাকা কম বিক্রি করি নাই, ধামাকা অফারে দিচ্ছে মাত্র 13,500। জিনিসটা কিন্তু স্মার্ট লুকিং, হ্যাঁ অনেক স্মার্ট, মানে ঘরে থাকলে সবাই তাকিয়ে থাকবে যে এই জিনিসটা এত সুন্দর। আচ্ছা, যারা প্যানাসোনিকের ভক্ত, হ্যাঁ প্যানাসোনিকের আমি মডেল নাম্বার বলে দেই, MAX1 1400 ওয়াটের, যেটা সরি মডেল হবে এটা MCCG520। প্যানাসোনিকের এটা শোরুম প্রাইস হচ্ছে 16,500, আমরা ডিসকাউন্টে দিচ্ছি 13,500। আচ্ছা, যারা ফিলিপস এর মধ্যে চান যে কমার্শিয়াল, এগুলো কিন্তু সবগুলোই কমার্শিয়াল ভাইয়া। ফিলিপস এর হচ্ছে 22,500 প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 18,500 টাকায়। 18,500, হ্যাঁ। এরপরে আচ্ছা, এরপরে আমাদের কাছে মানে 2024 সালের সবথেকে লেটেস্ট আপনার এটা কি আনছেন? প্রোক্লিয়ান। ওরে ভাই অসাধারণ জিনিস এটা, এটা জিনিসটা দেখেন আগে। এটা কি শাওমির নাকি? হ্যাঁ, মানে অসাধারণ লুকিং। শাওমি এই ধরনের প্রোডাক্ট আনে আসলে। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে পানি ঝরানোর জন্য। হ্যাঁ, এইভাবে চাপ দিব, পানিটা ঝরে গেলে বাস এইভাবে আপনি পা দিয়ে একটু করে আপনি কিন্তু পুরো ঘরটা পরিষ্কার করতে পারবেন, পরিষ্কার করে ফেলতে। আবার যখন নোংরা হবে অনেকগুলা কিন্তু হাত দিয়ে চিপতে হয়, আচ্ছা, মানে হাতটা নোংরা হয়ে যায়। এটাতে হাত দিয়ে চিপার দরকার নাই, এটা জাস্ট একটু সোজা করে, এখানে কিন্তু পানি আছে। আচ্ছা, এই দেখেন এই পানিতে কিন্তু আপনি নিগড়াতে পারবেন। ওকে, এই যে পানিতে যদি দিই, আমি একটু দেখাই, এই যে ধোয়া হয়ে গেল না, এখন কিন্তু প্রচুর পানি এটাতে। আচ্ছা, এখন আপনি চাইলে এটাতে ওয়াশ করতে পারবেন। এই যে পানিটা ঝরে গেল, একদম শুকনা, চমৎকার। ঠিক আছে, একদম লেটেস্ট 2024 সালের সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং অরিজিনাল সিলিকনের এটা। আচ্ছা, কখনো ফাটা ভাঙার চান্স নেই। আচ্ছা, তবে একটা তুলির সাথে আমরা আরেকটা তুলি ফ্রি দিচ্ছি প্রত্যেকটার সাথে, কারণ একটা তুলি 2 বছরের পরে নষ্ট হলে আপনি কোথায় যাবেন, সেক্ষেত্রে এরকম একটা তুলি আমরা এগুলো अवेलेबल পাওয়া যায়, নিতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন? এটা রেগুলারে ছিল আমাদের 5,800 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3,800। প্রো ক্লিন এর এটা একদম লেটেস্ট মডেল। আচ্ছা, 3,800। আর একটু কমে আছে কিছু? হ্যাঁ, কমের আছে, আমি দেখাচ্ছি, একদম হাই কোয়ালিটিটাই দেখাইছে প্রথম। এরপরে যেটা আছে আমাদের প্রত্যেকটা কিন্তু থাকবে এসএস এর, এই যে ভিতরটা এসএস, অন্যগুলো প্লাস্টিকের পাওয়া যায়, ওগুলো নষ্ট হয়ে যায়। আচ্ছা, আর এটার হ্যান্ডেল ক্যারি করার মতো আছে এবং আউট ড্রেন করা আছে, যদি আপনার ময়লা পানিটা হাত দিয়ে না সরানো লাগে সেক্ষেত্রে এরকম এটা রিমুভ করে দিলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এটার প্রাইস থাকবে? এটার আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 5,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 3,000 টাকায় ভাই। 3,000 টাকা, অনলি 3,000 টাকায়। আচ্ছা, ওকে। এরপরে যেটা আছে আপনার পেছনে আরেকটা আছে, ওই যে প্রো হ্যাঁ, পিছনে একটা আছে, যাদের বাজেট একদমই কম, যে অরিজিনাল সিলিকনের চান, এভাবে ফেলে দিবেন ভাই, যদি ভাঙতে পারেন আরেকটা নিয়ে যাবেন। এই যে এটা ভাঙা ফাটার কোনো চান্স নেই, কারণ এটা সম্পূর্ণ সিলিকন বডি। আচ্ছা, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস ছিল আপনার 3800 টাকা, আমরা দিচ্ছি 1800 টাকায় ভাই, মাত্র 1800 মাত্র 1800 টাকায়, আচ্ছা, একদম পাইকারি দামে। কারণ এই শীতে অর্ডার করার সিস্টেম গুলো কি আপনাদের? এই স্ক্রিনে যে নাম্বার আছে এই নম্বরে ফোন দিবেন। হ্যাঁ, এই নম্বরে কল দিবেন। আমাদের এই অফারটা আসলে আমরা বেশি দিন দিতে পারবো না, মাত্র 7 দিনের অফারটা দিব। 7 দিনের মধ্যে যারা কিনবে এই প্রাইসটা পাবে। আচ্ছা, আরেকটা আছে BMW মডেলের মধ্যে। ওকে, এই যে BMW, এটাও আপনার এখানে আছে, অসম্ভব কিন্তু সুন্দর একটা ডিজাইন, অনেক হেভি, প্রত্যেকটা হবে অরিজিনাল সিলিকনের। এই বডিগুলো আপনারা দেখবেন, আপনারা কিন্তু অনেকেই কিনেন প্লাস্টিকের গুলা, টেম্পার চলে যায় গরমে আসলে, বাট এগুলো 2-4-10 বছর নষ্ট হওয়ার চান্স নেই, মানে গাড়ি শেপের। এটার অফার প্রাইস মাত্র 3800 টাকা। 3800 টাকা, জি। আচ্ছা, এরপরে যদি যাই, এই যে একটা আছে চকলেট কালারের মধ্যে, অনেক সুন্দর, একটা হ্যান্ড ওয়াশের বোতলও পাবেন এটার সাথে। এটা রেগুলার প্রাইস আপনার ছিল হচ্ছে 3500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকা, ওকে। এরপরে যদি যাই, এই একটা মডেল আছে, যার যেটা ভালো লাগে, আসলে প্রত্যেকটাই কোয়ালিটি বলে, এটা দিচ্ছে মাত্র 3000 টাকায়, মাত্র 3000। এরপরে এই একটা লেটেস্ট মডেল আছে, এটা পানি নিগরানির সিস্টেমটা অনেক ভালো। এই যে পানিটা যখন কাঁচাবেন, এই যে এই দুইটা ডিভাইডেড করা আছে এটা, ঠিক আছে। আচ্ছা, এইভাবে জাতা দিলে কিন্তু আপনার পানিটা একদম কাঁচিয়ে যাবে। আচ্ছা, আপনি এই যে এইভাবে সুন্দর করে দেখেন, একদম চকচকা হয়ে যাবে। এই যে ওয়াও, চমৎকার। এটার দাম কত? এটা আমরা রেগুলার প্রাইস ছিল 4500, আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়। 3000 টাকা, অনলি 3000 টাকা। দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে গোল, একটা হচ্ছে স্কোয়ার, যে যেটা নেয় 3000 টাকা পড়বে। আচ্ছা, এখন যদি মনে করেন যে ভাই আমি ঝাড়ু প্লাস পোছা, মানে একটা হ্যান্ডির মধ্যে চাই, তো এটা দিয়ে আপনার ঝাড়ুর কাজটা করতে পারলেন, যেখানে ময়লা দরকার একটা স্প্রে করলেন, একটা টিস্যু দাও। এই যে আমি যদি দেখাই, এই যে স্প্রেটা তো পানিটা এইভাবে বোঝা যায় না, এই দেখেন, দেখছেন পানিটা দিচ্ছে। এখন আমি ফ্লোরের এখানে হালকা পানি ছিটিয়ে মোছা দিলে কিন্তু চকচকা হয়ে যাবে, একদম নিট এন্ড ক্লিন ভাই, একদম নিট এন্ড ক্লিন। এটা মাত্র 1100 টাকা, 1100 টাকা, খালি 1100 টাকা। আচ্ছা, যারা তিনটা প্রোডাক্ট একসাথে কিনবেন তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব। যে অনেকে ভাববে যে ভাই এটা একটা আমি নেই, আর একটা স্প্রে মোব, একটা আপনার মাল্টি সিস্টেম নেই, এরকম তিনটা একসাথে কিনলে ডেলিভারি চার্জটা ফ্রি। চাঁদপুরে ডেলিভারি চার্জ কত জানতে যাচ্ছে? চাঁদপুরে ডেলিভারি চার্জ আপনার যদি সিঙ্গেল এগুলা নেন 200 থেকে 250 টাকা,
আর এগুলো হইলে 300 থেকে 350 টাকা এরকমের ভিতরে ডেলিভারি চার্জ, সর্বনিম্ন 500 টাকা বিকাশ করতে হবে। আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন। আমাদের ঠিকানা হচ্ছে রাইসা স্মার্ট কিচেন, এটা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় 62 নম্বর শপে আসলে পাবেন। 01824227710, 01799471228, এই দুইটা নাম্বার ছাড়া আপনারা বিকাশ করবেন না। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কলে না পেলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা, মাত্র 1000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, কারণ আজকে এমন ভ্যাকুয়াম ক্লিনার দেখিয়েছি, ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন আশা করি একটা না একটা আপনার মনে ধরবে, এবং আপনার এগুলো সবারই কার্যের। এই জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনার এখন না হোক আসলে সবারই লাগে। তো আজকে এই পর্যন্তই দর্শক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।